হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। 15th অফ জুলাই শনিবার আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, তো সুজয়কে বললাম চলো আমরা তিনজন যাই, একটু মন্দিরে যেয়ে পূজা দিয়ে আসি। আর এরপরে যাব হচ্ছে এয়ার শো দেখতে। সুজয় বলল এয়ার শো নাকি খুবই ভালো হয়, তো আমি এর আগে কখনো দেখিনি, আজকেই ফার্স্ট টাইম দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব। চলুন তাহলে আজকের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে দেখতে। হ্যালো এভরিওয়ান, তো আমরা মন্দিরে গিয়েছিলাম। মন্দিরে পূজা তো দিতে পারলাম না, জাস্ট ঠাকুর প্রণাম করে সমস্ত কিছু রেখে চলে আসছি, কারণ ঠাকুর মশাই নাই, সে অন্য একটা জায়গায় আবার পূজা দিতে গিয়েছে। আমরা একটু লেট হয়ে গিয়েছিলাম, আর আগে থেকে যদি বলে আসতাম তাহলে হয়তো পূজাটা দিতে পারতাম, ঠাকুর মশাই আমাদের জন্য ওয়েট করতো, তো আমাদেরও একটু ভুল হয়েছে। তো যাই হোক, হচ্ছে ঠাকুর দর্শন করলাম, প্রণাম করলাম আর সব কিছু রেখে আসছি, আমাদের নামও বলে আসছি। ঠাকুর মশাইয়ের ওয়াইফ বলল সে ফিরে আমাদের নামে একটা পূজা দিয়ে দিবে। মন্দির থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে মেকর্ড এয়ার ফোর্স বেজের ভেতরে হচ্ছে এয়ার শো দেখতে। আজকে এয়ার শো আছে, তো কালকেও হবে, স্যাটারডে সানডে 2 দিন, 15th and 16th অফ জুলাই। তো আজকে আমরা যাচ্ছি, একবারে এখান থেকে এয়ার শো দেখে বাড়ি যাব, এই হচ্ছে অবস্থা। কালকে আবার আমাদের একটা পিকনিক আছে, তো অনেক অনেক ইভেন্ট চলছে প্রত্যেক দিনই, যেহেতু সামার। ম্যাকডোনাল্ডে চলে আসছি আমরা খাবার কিনতে। এয়ার শো দেখতে যাওয়ার আগে ফুড টুড কিনে রেডি করে নিয়ে যাব, যাতে ঝামেলা না হয়। আমাদের ম্যাকডোনাল্ড কেনাকাটি শেষ, এখন আধিরা উঠবে গাড়িতে, আমরা চলে যাব এয়ার শো দেখতে। এই যে এত মানুষ সবাই যাচ্ছে এয়ার শো দেখতে, এখান থেকে শাটল সার্ভিসের ব্যবস্থা করে দেওয়া হয়েছে মেকর্ড এয়ার ফোর্স বেজে যাওয়ার জন্য, যাতে এত মানুষের কার পার্কিং নিয়ে কোনো প্রবলেম না হয়। ইউজুয়ালি এয়ারফোর্স বেজ কিংবা মিলিটারি বেজে যাওয়ার জন্য আইডি কার্ড দেখাতে হয় গেটে, বাট এই দিনে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল, যাতে সবাই যেতে পারে, এয়ার শো দেখতে পারে, এনজয় করতে পারে। আর প্রচুর ভিড় হয়েছিল, আমরা তো 5 মিনিটের রাস্তা গিয়েছি প্রায় 1 ঘন্টা ধরে। 35 মিনিট করে একটা শো করবে। ওই যে এয়ার শো শুরু হয়ে গেছে, জানি না আমরা ভেতরে ঢুকে দেখতে পারবো কিনা, এখান থেকে বাইরে থেকে ভিডিও করে নিচ্ছি, এখনো 8 মিনিট বাকি বলতে। আর ভালো একটা ডিজাইন। মেয়ের ব্যাগ কোথায় আছে? তো মেয়ের ব্যাগ মেয়ের গাড়ি। লাস্ট আমরা এসে পৌঁছালাম লাইনে। হ্যাঁ লাইনে, তাও এখনো পর্যন্ত লাইনে, কোথাও যেয়ে বসতে পারিনি, আধিরা অলরেডি টায়ার্ড হয়ে গেছে। তো এখন এখানে অলরেডি এয়ার শো হচ্ছেও, চলুন দেখা যাক কি হয়, দেখতে পারি। বিশাল লাইন, আমি এত মানুষ আমেরিকা আসার পরে দেখিনি, প্রথম দেখলাম। হ্যাঁ হ্যাঁ, সো ফাইনালি আমরা এয়ার শোর ভেতরে ঢুকে গিয়েছি, অনেক কাঠখড় পুড়িয়ে। ও মাই গড, আমি কখনোই আমেরিকা এসে কোনো কিছুর জন্য এত ওয়েট করিনি। এখানে
অনেকগুলো বিমান প্রদর্শনীতে রেখে দিয়েছে যাতে সবাই এর ভেতরে ঢুকে দেখতে পারে ভেতরটা ঠিক কেমন হয়। সাধারণত আমাদের মতো সাধারণ মানুষের তো যুদ্ধের বিমান সম্পর্কে কোনো আইডিয়াই থাকে না, তো আমরা এখন ভেতরে ঢোকার চেষ্টা করছি। আর এই বিমানগুলো কিন্তু যুদ্ধের জন্য ইউজ হয় না, যুদ্ধস্থলে যাওয়ার জন্য যত জিনিস, যত ইকুইপমেন্ট প্লাস সোলজার নিতে হয় সবাইকে এর ভেতরে করেই বহন করা হয়। এরকমই থাকে বুঝছো, এখানে গাড়ি বাড়ি হাবি গাড়ি সাজায় এদের নিচে দেখো দেখুন কত এর মধ্যে গাড়ি সাজায়। টাই ডাউন এইগুলো কি করে? এগুলো ওই গাড়ি গাড়ির চাকা সব এক জায়গায় স্থির করে বাঁধা থাকে। সুজয় আমাকে এই বিমান সম্পর্কে সব কিছু এক্সপ্লেন করছিল, যেহেতু ও আফগানিস্তানের যুদ্ধের সময় এই বিমানে কয়েকবার উঠেছে, এছাড়াও এর পরেও নাকি কয়েকবার উঠেছে বিভিন্ন জায়গায় শিফট হওয়ার সময়। আর এই যে এই চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এইগুলোতেই সব সোলজাররা বসে, আর ভেতরটাই তো যত রকম ইকুইপমেন্ট গাড়ি আছে সেইগুলো নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, আমি জানি না আমাকে শোনা যাচ্ছে কিনা। এখানে এসি চলতেছে, খুব জোরে বাতাস হচ্ছে, বাতাসের শব্দ। তো আমরা এখন হচ্ছে প্লেনের ককপিটে ঢোকার জন্য ওয়েট করছি। এখানে লাইন দিতে হয়েছে, বিশাল লাইন, সবাই অল্প অল্প মানুষ ঢুকিয়ে ওই ককপিটের ভেতরে ঘুরিয়ে নিয়ে চলে আসছে। লাস্ট পর্যন্ত আমাদের আর প্লেনের ককপিট দেখা হলো না, প্রায় 1 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থেকে আমরা বেরিয়ে গিয়েছি, কারণ আর মাত্র 10 মিনিটের ভেতরেই লাস্ট এয়ার শো শুরু হবে, তো এইটার আমরা মিস করতে চাচ্ছিলাম না। আমরা প্লেনের ভেতর থেকে বের হয়ে এখানে যে স্টলগুলো দিয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক স্টল বসেছে, খাবারের স্টল, এদের বিভিন্ন রকম সুভিনিয়ার, টি শার্ট, আবার কনসার্টেরও আয়োজন হয়েছে। তো বেশ একটা জমজমাট পরিবেশ ছিল। বাট এই দিনে এত গরম ছিল, 94 ডিগ্রি ফারেনহাইট ছিল, তো বুঝতে পারছেন কি পরিমাণে হিট। তো আমরা একটা শেড এরিয়া খুঁজছি যেখান থেকে আমরা এয়ার শোটা খুব ভালোভাবে দেখতে পারবো। লাস্ট পর্যন্ত আমরা প্লেনের তলে যেয়েই দাঁড়ালাম, কারণ এখানে পুরো দেখতে পাচ্ছেন একদম খোলা মাঠ, যেখানে শেড নাই কোনো, যেখান থেকে আমরা দেখতে পারবো। তো আমি আর আধিরা যে দাঁড়ালাম একটা প্লেনের তলায়, আর সুজয় আবার একদম সামনে চলে গেল যেখান থেকে থান্ডারবার্ড শোটা খুব ভালোভাবে দেখা যায়।
approaching from the right, and a mere 18 inches apart from canopy to wingtip with 7 feet of wing overlap. লাউড ওই যে আরেকটা আসছে সাদিরা ওই উপরে দেখা আমিরে উপরে দেখা
ছিল যে প্লেনের ককপিটের ভেতরে একটু দেখে আসবো, কিন্তু সুযোগ হলো না। অনেক সময় লাইনে দাঁড়াইছিলাম। যখনই এয়ার শো শুরু হয়েছে তখন সবাই ওখান থেকে বের হয়ে গিয়েছে লাইনের থেকে, আমরাও বের হয়ে গিয়েছি। এখন আবার যে ঢুকবো, এখন আবার মানুষের ভিড়, আর ইচ্ছা করছে না, বাড়ি চলে যাচ্ছি। তো এই তো ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সুইট আর লেবার। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো বাই। থান্ডারবার্ডস, প্রচুর মানুষ। আমি এত মানুষ আমেরিকায় দেখিনি এর আগে। দেখো কত মানুষ, এত মানুষ আমি কোনোদিন দেখিনি আমেরিকায়। প্রচুর মানুষ। এ বাবা রে বাবা, দেখিছো লাইন দেখো। এ বাবা, গেটের মধ্যে লাইন দেখো। ছোট বেবি দেখো।